This video is for the teaching of junior homeopaths. For the junior homeopaths. Now a girl aged about 21 years. This is her physical makeup. Obesity is there. She doesn't like to show her face. A college student, 21 years girl, physical makeup, obesity. আগে কি এরকম মোটা সোটা ছিল না? দিন দিন হয়ে যাচ্ছ, দিন দিন হয়ে যাচ্ছে। সো টেন্ডেন্সি অফ ওবেসিটি ইজ দেয়ার। একটা অ্যালার্জিক কাপ চলছে। সো নাম্বার 1 টেন্ডেন্সি টু ওবেসিটি। নাম্বার 2 একটা অ্যালার্জিক কাশি চলছে, খুক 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 করে কেশেই চলছে। এই কাশি তোমার কতদিন হয়েছে? 1-1.5 মাস ধরে। 1.5 মাস? তার আগে ছিল না? ও তো 1.5 মাস ধরে চলছে একটা অ্যালার্জিক কাপ। ঠান্ডাতে বাড়ে কাশি? ঠান্ডাতে অনেক বেড়ে যায় লেখা আছে, তাই জিজ্ঞেস করলাম। অ্যাগ্রাভেটস ইন দ্য কোল্ড এয়ার, কোল্ড ওয়াটার ড্রিঙ্কিং, এই সমস্ত কাশিটা বাড়ছে। এর ইউএসজিতে একটা দোষ পাওয়া গেছে, বাইল্যাটারাল পলিসিস্টিক ওভারিস, অ্যালার্জিক কাপ, পলিসিস্টিক ওভারি, হিস্ট্রি অফ টেকিং 2 ভ্যাকসিনস। সো ফার্স্ট 4 লিটার খাই বলছে, কিন্তু বোঝা গেল কথাবার্তা বলে নিজের থেকে অত স্বতঃস্ফূর্ত পেপাসা পায় না, জল খাওয়া ভালো বলেই খায়। চিলি পেশেন্ট, শীত বেশি না গরম বেশি? গরম। ঠিক করে বলো, ডাক্তার চিলি লিখেছে। শীতে উপর গলাটায় ব্যথা হওয়ার পর শীতটা আর ভালো লাগে না, কিন্তু গরম বেশি লাগে। গরম বেশি লাগে। সিমটম ইন্টারপ্রিটেশন করনি ভালো করে, তাহলে চিলি লিখলে কেন? তাহলে কী করে হলো? তোমাদের উপর তারা ভরসা করা তো মুশকিল। সব সিমটম যদি ভেরিফাই করতে হয় তাহলে তো খুব মুশকিলের ব্যাপার। এখনও তো গরম বেশি বলছে, গলাটাই প্রবলেম করে ঠান্ডায়, কিন্তু এমনিতেই গরমে বেশি। সো হট পেশেন্ট, থার্স্টলেস, ডিজায়ার ফর টি, চা পছন্দ করে। দুধ সহ্য হয় না, এটা ঠিক বলেছ। দুধ খেলে কি হয়? দুধ খেলে বমি পায়। সো ডিসঅ্যাগ্রি টু মিল্ক। ফিয়ার অফ ডার্কনেস, অন্ধকারে ভয় পাও? খুব না মাঝে মধ্যে? খুবই ভয় পায়, অন্ধকারের ভয়টা খুবই আছে। সো ফিয়ার অফ ডার্কনেস। রাগ আছে, কিন্তু রাগের সময় বোঝালে রাগ কমে না, জেদ ধরে থাকে। অনেকক্ষণ জেদ করে থাকে, তখন বোঝালে কমে না। সো কনসোলেশন অ্যাগ্রাভেটস। তাহলে অ্যালার্জিক আমরা জিস্ট করে পেলাম, অ্যালার্জিক কাপ, একটা কাশি চলছে 1.5 মাস ধরে। উইপিং ডিসপোজিশন, সহজে কান্না পেয়ে যায় বলেছ। হ্যাঁ বলো, কথাই বলো। অ্যামিনোরিয়া 3 to 4 মান্থস। এরকম পিরিয়ড বন্ধ কি আগেও থাকতো মাঝে মাঝে? 1 বছর ধরে চলছে এরকম, বছর খানিক ধরে চলছে। ওই অ্যামিনোরিয়া হচ্ছে ভুগছে। সে অ্যামিনোরিয়া, উইপ সিজিরি, হেডেক, মাথার যন্ত্রণা মাঝে মাঝে হয়, টাং আলসার, ওসিডি আছে, জিনিসপত্র ধোয়ার টেন্ডেন্সি, চেক করার টেন্ডেন্সি আছে, তার মানে ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। ওভারিয়ান সিস্ট পাওয়া গেছে, প্রেফার্স ওপেন এয়ার, ওবেসিটি টেন্ডেন্সি, হিস্ট্রি অফ রেকারেন্ট স্টাইস ওভার দ্য আইলিড, চোখে অনেকবার আমদানি আগে হয়েছে। চা পছন্দ করে, উঁচু বালিশ পছন্দ করে, পেটের উপরে শুতে ভালোবাসে, প্রেফার্স লাইং অন অ্যাবডোমেন। লঙ্কা খায়, টক খায়, পিরিয়ডের সময় ব্যথা হয়, কনসোলেশন অ্যাগ্রাভেটস। কাঁচা পেঁয়াজ পছন্দ করে, ডিজায়ার টি অ্যান্ড অনিয়ন। কেস হিস্ট্রি সার্ভে করলে আমরা দেখতে পাই যে 2টি ওষুধই বেশি সিমটম কভার করছে। 1 পালসেটিলা, 2 টি অক্সিডেন্টালিস। এই দুটোর মধ্যে আমাদের একটাকে বাঁচতে হবে। পালসেটিলা কেন? ওবেসিটি টেন্ডেন্সি, অ্যামিনোরিয়া 3 to 4 মান্থস ইন্টারভাল, অ্যামিনোরিয়া 3 to 4 মান্থস লাস্টিং, অ্যামিনোরিয়া চলছে। উইপিং ডিসপোজিশন, সহজে কান্নাকাটি করে, প্রেফার্স হাই পিলো, বেসিক্যালি থার্স্টলেস, লঙ্কা ভালোবাসে, টক ভালোবাসে, ডিজায়ার ফর চিলি অ্যান্ড সাওয়ার, মেনস্ট্রুয়েশন পেনফুল, কন্ট্রাইন্ডিকেট মেন্টাল সিমটম, কনসোলেশন অ্যাগ্রাভেটস। বোঝালেও চট করে বোঝে না, রাগ আরও বেড়ে যায়। এই সিমটমগুলো পালসেটিলা মোটামুটি কভার করছে। থুজা কভার করছে কেন? যে দেয়ার মে বি ব্যাড এফেক্টস অফ ভ্যাকসিনেশন, ডিজায়ার ফর টি অ্যান্ড অনিয়ন, চা ভালোবাসে, কাঁচা পেঁয়াজ ভালোবাসে।
হিস্ট্রি অফ ওয়ার্ডস এখনও দেখা যাচ্ছে, এই সাইডে ওয়ার্ডস আছে, আঁচিল, মুখে এখানে ওখানে অনেকগুলো আঁচিল দেখা যাচ্ছে। সো ওভারিয়ান সিস্ট, পেশেন্ট ইজ সাইকোটিক। ওসিডি আছে, হিস্ট্রি অফ ভ্যাকসিনেশান। তাই কজেশনের উপরে জোর দিয়ে যদি ভ্যাকসিনেশন কোনো ব্যাড এফেক্ট ফেলতে পারে, প্লাস ওসিডি মেন্টাল সিমটমস ভেরি প্রমিনেন্ট আছে, পালসিটোলা কন্ট্রাইন্ডিকেট করছে, কনসোলেশন নট অ্যামিলেশন। সো কনসিডারিং দি আদার সিমটম, T-occidentalase has also a tendency to obesity. So let's prescribe T-occidentalase at first, and Pulsatilla is the choice of second prescription. আগে হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা চিকিৎসা করেছেন, কী ওষুধ দিয়েছে দেখলাম, আমরা একবার দেখে নিতে পারি এইসব ওষুধ পড়েছে কিনা বা লাস্ট পড়েছে কিনা দেখা যাক। চিকিৎসা করেছেন একজন ডক্টর প্রভাত ব্যানার্জি, ওনাকে দিয়েছেন ক্যালকেরিয়া আয়োট, APs 30, ফ্র্যাক্সিনাসাম মাদার, APs 30, পরোসিন 10 m, হিপারসালফার 200, হিপারসালফার 1000, সাইলিশিয়া 200, আর্সেনিক অ্যালবা 200। তাহলে এগুলো পড়েনি। আমাদের ফার্স্ট চয়েস অফ প্রেসক্রিপশন ইজ T-occidentalase, considering the miasmatic background, considering the psychotic manifestation, cyst, ovarian cyst, history of recurring styes over the eyelids, warts in the face, desire for tea and onion, OCD developed. So our prescription is T-occidentalase, and the medicine is kept at our hand is Pulsatilla. So let's see the result. I shall share you, my friends, after 2 months or 3 months.